আসলে এই যে স্টার্ট বন্ধ হয়ে গেছে, এখন থ্রটল ধরে ধরে কোনোভাবে থ্রটল ছাড়া যাচ্ছে না আর কি। ব্রেক করলেও থ্রটল ধরে রেখে ব্রেক করতে হচ্ছে। আজকে আবার কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে এবং ভালো বৃষ্টি হয়েছে। এই চাচা আস্তে, আমি বেরোয় যাই, দাঁড়ান একটু দাঁড়ান, আর লাগবে না। এই কি অবস্থা সবার? সবাই হয়তো ভালোই আছেন, আমি তো ভালো নাই, কারণ আমার বাইকে একটু সমস্যা দেখা দিছে। সেদিন রাতের বেলা বেরোইছি, হঠাৎ করে দেখি যে স্টার্ট দেওয়ার পরে স্টার্ট থাকতেছে না, শটল ছাড়লেই বন্ধ হয়ে যেতেছে। তো এই অবস্থায় স্ক্রিনে তাকায় দেখলাম যে FI লেখা উঠতেছে, তার মানে ফুয়েল ইঞ্জেকশন সিস্টেমে সমস্যা দেখা দিছে। তো এরপরে আমি বাসায় নিয়ে আসি। তো ফুয়েল ইঞ্জেকশনের সমস্যা বুঝে আমি রেখে দিছি বাইকটা। গত পরশু দিন আর চালাই নাই, কালকে আসছি, এসে সার্ভিস সেন্টারে নিতে যাব, তখন দেখি যে একদম সে ফুল ওকে, কোনো FI লেখাও নাই। এই বাটনটা জ্বলে, কোনো যদি সমস্যা থাকে এইটাও চলতেছে না। তা আমি তো খুব খুশি যে না, হয়তো কি হয়েছে, হয়তো ঠিক হয়ে গেছে বা সামথিং লাইক দ্যাট, যে আর কোনো টেনশন নাই। অনেক চালাইছি কালকে প্রায় 30 কিলোর মতো চালাইছি, এখানে গেছি ওখানে গেছি, অনেক জ্যাম ঠেলছি, কোনো প্যারা নাই, কোনো একবার একবার স্টার্ট বন্ধ হয়নি। তারপরে খুশি মনে বাসায় আসবো, তখন তেলের পাম্পে ঢুকলাম, তারপরে দেখি আবার সেই পরশু দিনের মতো ঘটনা। খালি পার্থক্য হচ্ছে FI লেখা ওঠে না, FI এর কোনো কিছু দেখাচ্ছে না এখানে, কিন্তু স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে। পরে আবার মন খারাপ করে আইসা পড়ছি বাসায়, কি করব। তো এখন আজকে নিতেই হবে সার্ভিস সেন্টারে। আর স্কুটারের অনেক সুবিধা আছে, আবার অসুবিধার মধ্যে একটা হচ্ছে যে সব জায়গায় সব মেকানিক আপনার স্কুটারের সম্পর্কে নলেজ নাই। তো একমাত্র যারা স্কুটারের কাজ করতে পারে তাদের কাছে আপনার নিতে হবে, সেটা যদি অনেক দূরেও হয় আপনার কিছুই করার নেই। যেমন আমার বাসা থেকে এখন যেতে হচ্ছে বাড্ডার দিকে। তো এখন যাইতেছি বাড্ডা। আর কিছুক্ষণ আগে হয়েছে বৃষ্টি, বেরোইতে চাইছিলাম আরও আগে 1টার দিকে, কিন্তু হয় নাই, বৃষ্টি টিষ্টি হয়ে একাকার অবস্থা। আর বৃষ্টি হয়েছে, সবাই এটাতে অনেক খুশি যে যেই হারে গরম বাড়ছে, বৃষ্টি হওয়াটা দরকার ছিল। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে বৃষ্টির কারণে কোনো ঠান্ডা ফিল হইতেছে না, আমি এখনও ঘামতেছি। এই বৃষ্টি হয়ে কী লাভ হয়েছে? লাভ হয়েছে হচ্ছে রাস্তাঘাট একটু ভিজছে আর কাদা টাদা হয়েছে, এটাই লাভ হয়েছে আর কি। খুব রিস্ক নিয়ে চালাইতেছি, কারণ থ্রটল ছাড়া যাচ্ছে না, কারণ থ্রটল ছাড়লেই স্টার্ট বন্ধ হয়ে যেতেছে। তো আমি যেটা করতেছি যে আস্তে থ্রটল হালকা ধরে রাখছি, আর ব্রেক ধরার সময় থ্রটল হালকা ধরেই রাখতেছি। এই জন্যই রিস্কি বললাম, কারণ হুটহাট সমস্যা হইতেই পারে। আর ধরেন যে পিছনে কোনো গাড়ি রানিং অবস্থায় আছে, তো তখন হঠাৎ স্টার্ট বন্ধ হয়ে গেল, ব্রেক করার সাথে সাথে স্টার্ট বন্ধ হয়ে গেল, তখন পিছন থেকে জোরে ধাক্কাও পড়তে পারে, কিছুই বলা যায় না। তো সব মিলায় আস্তে ধীরেই যাইতেছি বাড্ডার দিকে। আর এখন আছি দক্ষিণ বনশ্রী। তো যাই দেখি সাদ্দাম ভাই কি বলে। বিশাল জ্যাম ঠেলে অবশেষে ইউটার্নে উঠলাম। নিচে পুরাটাই জ্যাম, অল্প একটু রাস্তা আসছে, হিউজ টাইম লাগলো। আর এদিক দিয়ে ব্রেক চেপে চেপে আমার হাত এই যে লাল হয়ে গেছে পুরো। তো এক বাইকার আমাকে পিছন থেকে ধাক্কাই দিয়ে দিছে, অবশ্য ওনার দোষ নাই, কারণ এক ফ্লোতে যাচ্ছিলাম, আমার স্টার্ট ব্রেক করার সাথে সাথে বন্ধ হয়ে গেছে, উনি কী করবে। যাই হোক, চলে আসছি এখন, জাস্ট এদিক দিয়ে এই গলি দিয়ে ঢুকলেই
সাদ্দাম ভাইয়ের গ্যারেজ আর সার্ভিস সেন্টার, ওখানে যাই দেখি সাদ্দাম ভাই কি বলে। এই যে স্টার্ট বন্ধ হয়ে গেছে, যেন অল্পের উপর দিয়ে ঠিক হয়ে যায়। আমার ঘড়ি উল্টাপাল্টা করে রাখছে, 2টা 2 বাজে, আসলে বাজতেছে হচ্ছে 7টা 10। আর ডিআইটি রোড বরাবরের মতোই যানজট দিয়ে ভরা। এই রাস্তা আর কোনো দিন ঠিক হবে না। তো বাইক মোটামুটি ঠিক হয়ে গেছে। যেটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে যে আমি সেদিন একটা যাত্রাবাড়ির ওদিকে একটা পাম্প থেকে তেল ভরছিলাম এবং ওই তেলটা পুরা বাইকের অবস্থা খারাপ করে ফেলছে। আর এই জন্যই এই সমস্যা দেখা দিচ্ছে। ওখানে কালি টালি জমে একেবারে বিতিকিচ্ছির অবস্থা। আর মাইলেজও খুব বাজে পাচ্ছিলাম, আমার তখনই সন্দেহ হয়েছিল। 300 টাকার তেল ভরছি, দেখি যে 100 কিলো যাওয়ার পরেই মানে প্রায় শেষের দিকে আর কি। তো এই জন্যই সমস্যা হয়েছিল। তো সমস্যা মোটামুটি ঠিক আছে। আর এখন আমি তেল পুরোপুরি এই তেলটা নষ্ট করে দেন ফুল ট্যাঙ্ক ভরবো আর কি, ভালো পাম্প থেকে তেল নিয়ে। ইঞ্জিনে এই বাজে তেল নিলে এই খুব বাজে প্রভাব পড়ে আর কি, ইফেক্ট পড়ে। এফআই ইঞ্জিন দেখে যেই সেই পাম্প থেকে তেল নেই না, পরিচিত আর মানে রিভিউ ভালো ওই রকম পাম্প থেকেই নেই। তো সেদিন ইমার্জেন্সিতে পরে ওখান থেকে নিছিলাম এবং দেখা গেল যে আমিও ভুক্তভোগী হইলাম খারাপ তেলের কারণে। সাদ্দাম ভাই হর্নও টিউন করে ঠিক করে দিছে, হাইড্রোলিক হর্ন যেটা, সেটা দেখাই সাউন্ডটা। এই যে এটা সব সময় বাজানো যাবে না, তাইলে যে কোনো সময় সার্জেন্ট আমারে ধরে মামলা দিয়ে দিবে একটা। কিন্তু এই হর্নটা লাগে মাঝে মধ্যে, হাইওয়েতে গেলে তো লাগেই। আর অনেক সময়ই দেখা যায় যে মানুষজন পাত্তা দিতেছে না, তখন দরকার হয়। ঢুকে গেছি বনশ্রী রোডে। আর আমি রামপুরা দিয়ে যাব না, কারণ অনেক যানজট দেখলাম। এই দিক দিয়ে একদম দক্ষিণ বনশ্রী হয়ে যেদিক দিয়ে আসছিলাম সেদিক দিয়ে বাসায় ফিরে যাব। তো যেটা মোরাল অফ দ্য স্টোরি হচ্ছে যে অপরিচিত পাম্প থেকে তেল নিয়ে ভুক্তভোগী হবেন না। যেসব পাম্প ভালো তেল দেয় সবাই জানে, সেরকম পাম্প থেকে তেল নেবেন। আর এফআই ইঞ্জিন হইলে তো কথাই নাই, খারাপ তেল হচ্ছে এফআই ইঞ্জিনের জন্য অভিশাপ কাইন্ড অফ। আমি তো বুঝি নাই, এজন্য নিছি। বুঝি নাই দেখেও না, আসলে ওই দিন ইমার্জেন্সি ছিল, হঠাৎ করে মানে দূরে চলে গেছি, আশেপাশে পাম্প নাই, ওদিকে চিনিও না যাত্রাবাড়ির দিকে, এই জন্য বাধ্য হয়ে ভরতে হয়েছে আর কি। তো সবাই সাবধানে তেল নেবেন পাম্প থেকে, আর ভালো পাম্প থেকে তেল নেবেন, ভালো তেল নেবেন, তাইলেই আপনার যেই কষ্টের টাকা দিয়ে কেনা বাহনটাও ভালো থাকবে।
বাসার দিকে চলে যাচ্ছি। আর আজকের ব্লগ এই পর্যন্তই। একটু হ্যাসেলড হইলাম বাজে তেলের কারণে, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি ভাবছিলাম আরও বড় কিছু হয়েছে, কিন্তু তেমন কিছু হয় নাই। যেই দোয়া করছিলাম যে অল্পের উপর দিয়ে যেন যায়, সেটাই হয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, শুভরাত্রি।